this is our house and this is us. হাই মেহজাবিন আপু। হাই। চলো শুরুতে একটু ঝগড়া লাগিয়ে দিই। তোমরা একে অন্যের কোন জিনিসটা চেঞ্জ করতে চাও? সাকিবের ব্যাপারে আমি যেটা চেঞ্জ করতে চাই যে ওর আউটফিট, কাপড় চোপড় এগুলো নিয়ে অসম্ভব উদাসীন। ধরেন গতকালকে আমরা একটা দাওয়াতে যাচ্ছি, ওর পাঞ্জাবির মধ্যে একটা দাগ লেগে আছে, ওটা পরেই বের হয়ে যাচ্ছে। পরে আমি বলে চেঞ্জ করালাম। আমি আবার মেহজাবিনের ব্যাপারে কিছুই চেঞ্জ করতে চাই না। কিছুই চেঞ্জ করবে না? না, কারণ শি ইজ সাচ আ পারফেক্ট পারসন, আ পারফেক্ট ওয়াইফ, আ পারফেক্ট ইনফ্লুয়েন্সার, আ পারফেক্ট রোল মডেল ফর অল দ্য উইমেন আউট দেয়ার। সো হাউ ক্যান ইউ চেঞ্জ পারফেকশন, রাইট? থ্যাংক ইউ। আজকে তো পুরো স্পটলাইট তাহলে মেহজাবিন আপুর উপর। আপু এবার বলো তো তোমার ফিমেল আইডল কে? আমার মা, কারণ উনি একজন দারুণ সাকসেসফুল প্রফেশনাল লেডি হওয়ার পাশাপাশি ওনার ফ্যামিলি লাইফটা দারুণভাবে মেনটেন করেছেন। সো শি ইজ অ্যান ইন্সপিরেশন টু মি। এত ব্যস্ততার মধ্যে তোমরা বাসা সামলো কিভাবে? আই থিঙ্ক আমরা দুজনেই পরস্পরের গ্যাপটা খুব ভালো মতো বুঝি অ্যান্ড ওইটা ফিল আপ করার চেষ্টা করি। ফর এক্সাম্পল, আমি যখন সকালবেলা তাড়াহুড়ো করে অফিস চলে যাই, কোনো কিছু একটা কাপড় চোপড় ফেলে রেখে গেছি, তখন মেহজাবিন ওটা আবার বেশ গুছায় রাখে। আবার আমি অনেক সময় ঘুম থেকে দেরি করে উঠি, তখন দেখি যে সাকিব আমার জন্য নাস্তা বানিয়ে রেখে গেছে। তুমি কিন্তু আজকে একটা ভুল করছো, তুমি কিন্তু একটা কাজ করার কথা ছিল, ফাঁকি দিছো ওটা, রিমেম্বার? তোমার কিন্তু কাপড় ধোয়ার কথা ছিল গতকালকে। সাকিব তুমি সব সময় ভুলে যাও। আচ্ছা রিল্যাক্স, এটা কোনো বিগ ডিল না, এটা আমি এখনো করতে পারবো, জাস্ট এটা কোনো ব্যাপারই না। কাপড় ধোয়া কোনো ব্যাপার নাকি ধর। এক শব্দে ওয়ালটনকে ডেসক্রাইব করো। কমফর্ট। আমি বলবো কনভিনিয়েন্ট। ওকে, আর ওয়ালটন ওয়াশিং মেশিনের ব্যাপারে তোমাদের মতামত? আমার জন্য তো খুবই ইজি হয়েছে, খুবই ইজি টু ইউজ একটা মেশিন, খুবই কনভিনিয়েন্ট। আর পাশাপাশি একটা ফ্যান্টাস্টিক ফিচার আছে, সেটা হচ্ছে অক্সি ফ্রেশ। অনেক সময় কাপড় ভিতরে যদি আমি রেখে ভুলেও যাই, যেটা আমি মাঝে মাঝেই ভুলে যাই, সেটাও যদি হয় তাহলে কাপড়টা একদম ফ্রেশ থাকে অনেকক্ষণ পরে। সো দ্যাটস আ ভেরি ব্রিলিয়েন্ট ফিচার ফর মি। চলুন বারান্দাটা খুলে আসি। আচ্ছা আমরা এখন একটা গেম খেলি, গেমের নাম কুইক ওয়াশ। মেহজাবিনের এম ইন লাইফ? আই থিঙ্ক জীবনে শান্তি পাওয়া, হ্যাপিনেস, পিস, এগুলোর এম ইন লাইফ। যে কোনো ম্যাটেরিয়ালিস্টিক নিডের থেকে এইটা ওর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। সাকিবের ফেভারিট কমেডিয়ান? আমেরিকার ট্রেভার নোয়া, তাই না? ইংলিশের মধ্যে ট্রেভার নোয়া। মেহজাবিনের অটোবায়োগ্রাফির নাম কি রাখবে? হাউ টু ইনফ্লুয়েন্স অ্যান ইনফ্লুয়েন্সার। বিকজ আমি ইনফ্লুয়েন্সার বা কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার অনেক আগের থেকেই মেহজাবিন হ্যাজ হ্যাড আ ভেরি বিগ ইনফ্লুয়েন্স ইন মাই লাইফ। সো আই থিঙ্ক আমার লাইফের অনেকগুলো সাকসেসের পিছনে মেহজাবিনের খুব স্ট্রং একটা ইনফ্লুয়েন্স আছে। সাকিবের কোন জিনিসটা তোমার সবচেয়ে বেশি পছন্দ? আমার ভালো লাগে যে সাকিব খুব ক্যাজুয়ালি আমাকে ঘরের কাজে হেল্প করে, অ্যান্ড এটা নিয়ে ও খুব বেশি একটা ভাব নেয় না। ধরেন আমি রান্নার কথা তো বললামই, এর পাশাপাশি সকালবেলা উঠে দেখবো যে ও বিছানাটা উঠায় ফেললো, হ্যাঁ। সো খুব ক্যাজুয়ালি আমাকে হেল্প করে। আমার এই নর্মালসিটা খুব ভালো লাগে। আমার মনে হয় এই নর্মাল, এই ব্যাপারটা যে নর্মাল, এই ট্রেন্ডটা আরও প্রচলিত হওয়া উচিত। লাস্ট কোয়েশ্চেন, তোমাদের যদি একটা উইশ করতে দেওয়া হয়, একসাথে কোন উইশটা করবে? যেহেতু এটা বিশ্ব নারী দিবস, আমরা এমন একটা পৃথিবী উইশ করি যেখানটাতে প্রত্যেক নারী পুরুষ তাদের সমান অধিকারে, সমান মর্যাদায় বড় হতে পারে, তারা তাদের জেন্ডারের ঊর্ধ্বে গিয়ে তাদের স্বপ্ন, তাদের আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে পারে। এছাড়া সমাজেরও দৃষ্টিভঙ্গির পরিবর্তন দরকার। নারী পুরুষ এই পরিচয়গুলোর ঊর্ধ্বে গিয়ে মানুষ হিসেবে পরিচয়টাই প্রাধান্য পাক, এটাই আমরা চাই। সো টুগেদার লেটস ব্রেক দ্য বায়াস।